বাই বাই। তবে আমাদের পুরো বাচ্চাদের ধরে অনেক ঠান্ডা পড়ছে আমাদের এখানে। ঠান্ডা পড়ে যাওয়াতে আমি দেখছি যে আমাদের যে শেলবি, আমাদের হেজহগ, ও অনেক মানে অ্যাক্টিভিটি থামায় দিছে বলতে ও মানে বেশি একটা ঘোরাফেরা করে না। এই যে হুইল ওর যে হুইল আছে এটার মধ্যে ও দৌড়ায় না। আমাদের শেলবির অবস্থাটা একটু দেখি। এখানে মাশাআল্লাহ এখন একটা ভালো একটা হিট আছে, সুবহানাল্লাহ। একটা ভাই ওই যে মামা ভিতরে এখনো শেলবির আমরা অনেক দিন ধরে বেরোতে দেখি না। চলো ওর খাবারটা দেখি ও বাইরে হয় নাকি। ওহো এখানে যে কি সুন্দর একটা হিট, আহা আহা। জাস্ট হোপ আমাদের শেলবি ভাই বেরোয় আহে। ওই যে শেলবি মুখ দেখাইতেছে। বাইরে হয় না। হ্যালো আসসালামু আলাইকুম, আমি রাফিদ হক এন্ড ওয়েলকাম টু ডগোসেজ। তো শেলবিরে আমরা যে খাওয়ান দিলাম, মনে হয় না মাম্মা বাইর হইব এখান থেকে। আমরা একটা কাজ করি, আমাদের র্যাবিটের জন্য আর গিনিপিগের জন্য ঘাস নিয়ে যায় এখান থেকে। শুকনা শুকনা ঘাস আছে, পুরো পারফেক্ট ওদের জন্য। তো এটার মধ্যে আছে হইতেছে সবজি, কিছু ঘাস, ঠিক আছে, একের পারফেক্ট আমাদের খরগোশ আর গিনিপিগের জন্য। তো এটা হইতেছে কলমি শাক। আর অ্যাজ ইউ ক্যান সি এখানে অনেক গ্রিনারিজ আছে। তো আমরা চিন্তা করছি যে আমাদের যে ছাদটা আছে ওইটাকে কেন না একটু ডেকোরেট করা যায়, তো আমরা করছি। তো চলো আপনাদের দেখেন। There goes nothing. তো আপাতত আমাদের যতটুকু করা হয়েছে অল্প স্বল্প, কিন্তু বেস্ট পার্টটা হইতেছে আমাদের চিল এরিয়াতে, সেটাতে নিয়ে যাই। থ্যাংক ইউ ফজলে ফর দ্য শনপাপড়ি, থ্যাংক ইউ মদুদ আজবা খেজুরের জন্য, থ্যাংক ইউ। আন্টিরে কইতে হইব ভাই, ঠিক আছে। আপাতত এটা এখানে রাখি। তো চিল এরিয়ার বিষয়টা আপনাদের আগে দেখে দেখি। ভাল্লুক, ও ভাই অফ লাগতেছে। এরকম মানে এভরিডে হয়ে গেছে, ঠিক আছে। একটা মাইট খাইতে হইব আমার, যাও। তো 1 2 3। তো এটা হইতেছে গোল্ডেন পার্ট, আমাদের যে মানে গ্রিলটা ছিল ফিশেরটা হইতেছে গ্রিন পার্ট। তো এটার মধ্যে একটা ন্যাচারাল একটা সিন চলে আসে, তাই আমরা এরকম করছি। তো আমরা চিলেরিয়াতে একটু পরে আসবো, সব চিলের একটু পরে দেখবো। খাবার টাবার পরে দিই, ওদের পানি দেওয়া আছে। কারণ খরগোশের খাবারটা দিয়ে আসি। মিয়া চাপো, থ্যাংক ইউ। খরগোশের ঘরে যাই। এই যে শালারা বাইরে গেছে, এই যে বাইরে গেছে। ভাই এই কারণেই তো কই আজকে আমাদের গিনিপিগেরা বাইরে কেন নাই, মানে ওরা এখানে ঘুরতেছে ঠিক আছে, কিন্তু নর্মালি হয় কি ওরা এই দিক দিয়ে বাইরে হয়ে ঘোরাঘুরি করতে থাকে। তো কারণ আমরা খুঁজে পাইছি, সেটা হইতেছে পুরাটা আমার খাবার একেবারে ছিঁড়ামিরা খাইছে ওরা। ককাটেলের খাবার আনছিলাম কালকে, আমারই বলেছে রাখাটাকে। আচ্ছা এটা ক্লিন করি। আসলে বলতে গেলে দোষটা আমারই, এটা বাইরে হয় রেখে গেছি বাইরে খাইব। ঠিক আছে, যতটুকু উঠাইলাম করি খাওন, খাই ফেলে। আমাদের ক্রেস্টেড বাজিগাররা কি সুন্দর বন্ডিং করতেছে রে ভাই। তো আজকে আমাদের দেখলাম যে আমাদের এই যে বাজিকাগুলো আছে, নতুন ক্রেস্টেড বাজিকাগুলো, এরা খুব সুন্দর বন্ডিং করতেছিল। তা আমি একটা চান্স পাইছি যে দুই মা বাপ বাইরে আছে, এখন একটু বাচ্চাগুলারে চেক দেওয়া উচিত। 3 দিন হয়ে গেছে আমরা চেক দিচ্ছি, সরি 2 দিন। চেক দিলে জিনিসটা আর কি বুঝতে পারুম যে মানে কি চলতেছে, খাওয়াইতেছে। আমার ডাইনোসরেরা কি অবস্থা, কিন্তু আমি দেখতে পারতেছি 3 জন, আরেকজন কোথায়? 1 2 3, where is the another one? এই যে একজন মারা গেছে, এই যে একেবারে পুষ্কু বাচ্চাটা মারা গেছে।
কিন্তু এটা আমার এই পাখিগুলোর একটা রেকর্ড আছে যে ওরা সব সময় 3টা বাচ্চা করে। ডিম হোক 4টা বা বাচ্চা হোক 4টা, 3টা বাচ্চাই উঠায়। যাক, অসুবিধা নেই। আমার বাচ্চাটা কিসমতে ছিল না, তো আমরা এই বাচ্চাটাকে বেশি না দেখে এখানে আছে, ওকে আমরা মাটি দিয়ে দিই। ইশাক একটা বাচ্চা মারা গেছে। বাই বাই, দিয়ে দাও। যাক, এই কারণে অ্যাকচুয়ালি এগুলারে চেক দেওয়া অনেক জরুরি পড়ে, যে মানে ঠিকঠাক আছে নাকি। আমরা 2 দিন পর চেক দিছি, এমন না যে অনেকদিন পর চেক দিলাম, 2 দিন পর চেক দিছি, অ্যান্ড দিস ওয়াজ দ্য রেজাল্ট। তাও অসুবিধা নাই। আমার লাস্ট টাইমের একটা এক্সপিরিয়েন্স আছে যে এই পাখিরা যদি আপনার বাচ্চাদের না খাওয়ায়, তাইলে আমি ওদের নিচে নিয়ে যাই, হ্যান্ড ফিডিং করে বড় করি। যেমন আমাদের টোনা, টুনি সবগুলো আমার হাতে বড় হয়েছে, তো আমরা চিন্তা করবো এটাই কর। তো সবজি কাটবো, তো এগুলার এখানে দিতে থাকি সবগুলার। তো পাখির জন্য সবার আগে বানায় নি, এটা বেটার হয়। এই দেখ কি সুন্দর করে খাইতেছে, মাশাআল্লাহ। তো মজাটাই এটা, দেখেন ওরা সিড মিক্স খাইতেছে, আবার সবজি খেতেছে, যে এখন আবার সিড মিক্স খাইতেছে, অস্থির। চল, এই যে একটু পানিটা চেঞ্জ করতে হবে, এটা গাছের নিচে দিয়ে দিই। তো আমাদের সব ওয়েস্টেজ প্রোডাক্ট এখানে দেই, যাতে আরো ফার্টাইল হয় আমাদের। ওই বেটা, এই তুই যে এদিক ওদিক যাস, পিছে গেলে জানোস কে আছে? এই দেখ, তোর ঠিক এখানে কে। 2 মিনিটও বাঁচবি না, যা যা। আজকে আমাদের কভার 100% হয়ে যাবো, তারপর আর আমাদের খরগোশ আর গিনিপিগ বেরোবে না। ওই যে এই জায়গা থেকে কখনোই বেরোবে না ইনশাল্লাহ। এটা কি ককাটেলেরটা না ভাইয়া? দিয়ে দিই, খাইতে থাকে, যে ভালো লাগে এটা দেখতে। আসলে ওই বাচ্চা পাখিটারে নিয়ে আমি এত একটা টেনশন করবো না, চিন্তা করবো। ওহো, আচ্ছা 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 আচ্ছা, এটা কিছু সিন দেখাই আপনারে। এই যে ডায়মন্ড ডাফটা আছে, এরা আমি দেখতেছি যে নেস্টিং করা শুরু করছে। দেখেন ওই যে, দেখতে পারতেছেন? অস্থির অস্থির। ডিম দিবা নাকি ভাইয়া? হ্যাঁ, ডিম দিবে। সেই ডায়মন্ডাও আমি কখনো বিট করাইনি, যদি হয় অস্থির। আমি দেখলাম আপনাদের মধ্যে ডায়মন্ড ডাবের ফ্যান দিয়া ভরা, এত পাবলিক ডায়মন্ড ডাব পছন্দ করে, এটা খুব জোশ লাগলো আমার কাছে, অস্থির। তো একটা জিনিস আমি খেয়াল করলাম, ঠিক আছে, আমাদের যে ডায়মন্ড ডাব আছে না, আমাদের এই বাল্বটা লাগায় দেওয়ার পর একটু অ্যাক্টিভ হয়ে গেছে। হ্যাঁ, আজকে আমি ওদের নড়াচড়া করতে দেখতেছি অনেক বেশি। হ্যাঁ, তাপ আছে না? সেই না, ভালো নড়াচড়া আমি করতে দেখতেছি। এই যে ডালেতে ওই ডালে গেতেছে, এটা ভালো জিনিস। তো আমরা 2 অ্যামাউন্টের 2 জনে দিতেছি, একটা হইতেছে গিনিপিগের, একটা হইতেছে র্যাবিটের। র্যাবিটের আমাদের শাকটা একটু কম, কিন্তু ওর জন্য ঘাসটা বেশি। হ্যাঁ, তো এইগুলা জিনিস একটু আমাদের খেয়াল করে রাখা লাগে। আমরা দিয়ে আসি 2 জনের 2টা। এই যে গিনিপিগেরা নিচে ঘুরতেছে, দেখেন। আয় আয় আসো আসো আসো। হ্যালো গিনি, তুমি খাইতে থাকো, তো তোমার পার্টনারে আমি দিয়ে দিয়েছিলাম। এই ঘরের এই বেটা, এই তোরা যাবি না? যেখানে খাবার দিছি দেখ কি সুন্দর করে খাইতেছে, তোরে ধরে নিয়ে যাবো। কাবাডি খেলো নাকি ধরার জন্য? ওই যদি একবার দেখে, ঠিক আছে, তাহলে ওই চলে আইব। এদের লব আর আমাদের জায়ান্ট ড্যাঙ্গোরা কি সুন্দর করে ঘাস আর সবজি খাইতেছে, ওরা খাইতে থাক। হ্যাঁ, এই বেরোবা না বাবা। আর আমাদের গিনিপিগ একজন ভিতরে, আরেকজন পুরা মহল্লাটা ঘুরতেছে। আচ্ছা, ওই গুরুক
এমনিও বাইরেই হয়ে থাকে। তো মোটামুটি আমাদের পাখি রুমের কাজ শেষই বলতে পারেন। বাকি যদি কিছু লাগে ওটা আমরা করবো না। ওহো, ভরপুর চিল খাওয়াইতেছে তো কে জানি, অস্থির অস্থির সেই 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 সেই। আচ্ছা, আমাদের পুচি কবুতর খাবার দিতে হবে, অনেক পুচির খাবার দিতে হবে। পুচি রে দাঁড়াও না, একটু হাতে খাই না কিছু দেখি। বেশ বেশ, গেটটা একটু খোল। পুচি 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 খাবার, আসো তো পুচি খাবার খাও না। দেখো আরে খাবারই, এই দেখো। আচ্ছা ঠিক আছে, থাক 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 থাক, সন্ধ্যা হয়ে যাবো তখন আবার খাইতে পারবো না, দিয়ে দে খাবো। খাও মিয়া, হাতে খাইলা না, এখন খাইবা, খাও করে গাও খাও। কারণ একটু চিল এরিয়াতে যাই। ওই মনিকা চল, চিল এরিয়াতে ছিল খাবার দিই। একটা চিল দেখলাম, ডান নেই। হ্যাঁ ভিতরে, হ্যাঁ ভিতরে এমন অনেকগুলো চিল আছে যাকে ডানা নেই। একটা আছে না ওই যে তোমার 420 ভোল্টে পুরা পুরা স্কিনের প্রত্যেকটা সেলই জ্বলে গেছে ঘর, মানে জাস্ট জান যে আছে ভাই ওইটাই অনেক অনেক। যে ভিতরে যা খাবার দেয় অনেক চিলের খাবারটা, চলো নিয়ে আহিগা। আর একটু শেলবির ঘরটাও দেখাস না। আমাদের শেলবি ভাই বাইর হইব না মানে হইলই না, ওই যে ভিতরে ঘুমায় রয়েছে। দেখি রাইতে বেলা যদি বাইর হয়। না আমাদের শেলবি খায়নি, এখনো বের হয়, মনে হয় রাত্রে বেলা বের হইতে পারে, বের হয় তখন খাইবো, এখন খাই না। কবে থেকে আপনাদের আমি হীরামণিরে দেখাই না, ইনশাল্লাহ কালকের ভিডিওতে হোপফুলি হীরামণিরে দেখাম। ওই অনেক কালকে হীরামণি, ওকে। অনেকদিন ধরে কেউ দেখে না। দাও চিলদের খাবার দিয়ে। ওয়েট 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 ওয়েট, খাবার সবার জন্যই আছে, অপেক্ষা করা শিখতে হবে। সবটি রেডি। হ্যালো, সব তেরে খাবার দিতে হইব, বুঝে শুনা খাও, বুঝে শুনা খাও, বুঝে শুনা খাইতে থাকো ভাইয়া। সবই খাইতেছে মাশাআল্লাহ, এখানে সবগুলা খাইতে থাকো। কয়জন আবার উঠতেছে দেখি, এই খুব সুন্দর উড়ে, এটা অস্থির উড়ে না, এটা রিলিজের সময় হয়ে গেছে। এটা কি হইলো, তোমরা খাও না কেন? আইসা খাইতে হবে তো, খাও। এই চিলটা অনেক ইন্ট্রোভার্ট টাইপের, এটা আমি খাবার দেই, খাবার খাইতে চায় না। কি করতে এসেছিস নে, খা, খাইতে থাক, তোরা আসোস খাইতে থাক। একটু টিনের উপরে দিয়ে দিই, যারা যারা টিনের উপর থেকে নামতে চায় না, একটু বিএপি পারসন, তাদের জন্য এখানে হয়ে গেল। খাইতে থাকো। ওমা ওমা, টু মাচ চিল। তা আজকে হোপফুলি আমার মনে হয় না আমি চিল খাওয়াই এন্ডিং দিব, আর চিলটা খাওয়াই ওর পরে যদি কিছু থাকে আমি আপনাদের দেখাবো আজকে ইনশাআল্লাহ। চলেন চিলটা খাওয়াইতে যাই। তুফানের বউ এই খালি এই চিলটা খালি পারে না, ওই চিল এরিয়াতেই ঢুকা জায়গা এরকম, ওই যে দেখেন বলছি কি চায় আল্লাহ জানে। আমি শুরু করি, ওইখানে অনেকগুলো চিল খাওয়াইতেছে, আই হোপ শেষ, কারণ ওরা আমার দেখা ফেলছে, এখন চলে আসতেছে। তুফান ইজ হিয়ার, এই যে তুফান, তুফান বউ এখানে, তুই কই যাস? আচ্ছা আমরা খাওয়ানো শুরু করি। বিসমিল্লাহ। আসো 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 আসো, আজান দিয়ে দিবে এখন, তো আমি তাড়াতাড়ি করে চিলদের খাওয়াই দিই, তারপর নিচে থেকে আমরা আবার ব্লগ শুরু করবো না, ওকে? সবাই খাওয়াই নি।
তো অ্যাজ আই সেড আমি আজকে ব্লগ এখানে শেষ করব না, দেখতেই পারতেছেন উড়কে পারকে কাজ চলতেছে এখানে। অনেক অটো এই জায়গাটা রং করতেছে অলরেডি, এটার ওরা রং করে ফেলছে, পা বানাইতেছে হইতেছে। আমাদের এই যে বলছিলাম যে কভার দরকার আমাদের গিনিপিগ আর র্যাবিটের, তো ওইটা তো আমরা এটা একটু টেস্ট করলাম। এই যে এটা আমরা টেস্ট করে নিয়ে আসছি, কিন্তু কাহিনী হইলো এটা একটু বড় হয়ে গেছে। পাপার এটা যায় বলি, বাবা এটা একটু বড় হয়ে গেছে, এই যেটা এই যে এক সাইড দিয়ে বড় হয়ে গেছে। মিস্টার গিনিপিগ তোমাদের এখন বাইরে যাওয়া। আরে এটার উপর থেকে লাভ দিয়ে বেরোয়, তো আমরা এখন এটা বানা ফেলাইছি, হোপফুলি আর ওরা বের হবে না। তুই ধরবি? দেখি how is the fitting? Now this is complete. Nice. তো এতদিন ওই লাভটা দিয়া এই সামনের এখান থেকে বের হইতো, কিছু দিয়ে উঠতো। তো এখন জিনিসটা হইতেছে যে এখন ওর যে ঘরটা আছে দেখেন, আলো ঢুকে না, ওর যে ঘরটা আছে এটা উইঠা এটা দিয়ে বের হইতে পারবো না এখন। যাক, এখন লপ আর খরগোশের লপ আর এই যে মাম্মারটা অর্ডারটাও নিয়ে আই। এখন তোমাদেরও দিন শেষ। বাহ, এটা কমপ্লিট একটা সেটআপ যদি মনে হয়, আমার মনে হইতেছে দিস ইজ এ কমপ্লিট সেটআপ। এখান থেকে ভাই র‍্যাবিট আলাদা থাকবো, এখান থেকে ভাই গিনিপিগ আলাদা থাকবে। এখন যারা যারা ভাবতেছেন ভেন্টিলেশনের কথা, এখানে পারফেক্ট ভেন্টিলেশন আছে, কারণ খরগোশটা হয়তো আপনারা জানেন খরগোশটা কিন্তু মাটির ভিতরে থাকে, গিনিপিগরা ওই অবস্থা। এখন আমাদের সবচেয়ে বড় বিষয় হইতেছে খরগোশগুলার ভিতরে ঢুকানো, আর একটা গিনিপিগরা আমি অনেকক্ষণ ধরে খুঁজে পেতেছি, এখানে একজন, আচ্ছা ঠিক আছে একজন আছে, খরগোশগুলার ভিতরে পাঠায়। ভাই এই এত খোঁজাখুঁজির পর ভাই এর ইন্দুরের মতো যে কাজ হবে, ঠিক আছে এটা মানে পুরো 100-100। তবে আমাদের পুরো বাচ্চাদের ধরে নিয়ে এসেছি, এখন আর মনে হয় না আমাদের থেকে ভাগতে পারবে, ওদের জায়গায় পাঠা দিই। ফিমেলটা কি ভিতরে কমপ্লিট। আই হোপ কালকে কোনোটাই সামনে দেখি যে বাইরে নাই, আই জাস্ট হোপ। তো থ্যাংক ইউ সো মাচ ফর ওয়াচিং দিস ভিডিও। আল্লাহ আপনাদের ভালো রাখুক, আপনাদের সুস্থ রাখুক, আপনারা দেখতে থাকেন। আসসালামু আলাইকুম।